গুলশান শেফস টেবিলে গ্রিনস অ্যান্ড সিডসে গিয়েছিলাম সালাদ ট্রাই করতে, অ্যান্ড ইট ওয়াজ মাই ফার্স্ট টাইম। ওদের এখানে অনেক অপশন আছে, সবসময় শেফস টেবিলে গেলে দেখা হয়, কখনো খাওয়া হয়নি, বাট এইবার জাস্ট এটা খাওয়ার জন্যই গিয়েছিলাম। অ্যান্ড আমি কী নিয়েছিলাম এক্স্যাক্টলি মনে নেই, বাট মাশরুম চাউমিন, গার্লিক সস, চিকেন, বিফ, প্রবাবলি বিফ, হালকা একটু পাস্তা অ্যান্ড হালকা একটু স্যালাড নিয়েছিলাম। আমার টোটাল বিল এসেছিল 700-800 টাকার মতো। হ্যাঁ, ডেফিনেটলি ওয়াজ রিয়েলি গুড। সব কিছু টেস্ট অনেক ভালো ছিল, সসটা অনেক মজা ছিল, অ্যান্ড দ্য চিকেন অ্যান্ড দ্য মাশরুম। আমি অ্যাকচুয়ালি বোকার মতো করে ফার্স্ট টাইম তো জানি না কী নিতে হয় না নিতে হয়, তাই চাউমিন একটু বেশি নিয়েছিলাম অ্যান্ড চিকেনটাও বেশি নিয়েছিলাম, অ্যান্ড ওভারঅল ইট ওয়াজ রিয়েলি গুড। ইউ গাইস শুড ট্রাই ইট।